রাঙামাটির বাঘাইছড়ি সদর উপজেলা দক্ষিণে অবস্থিত উগলছড়ি বিল। বাঘাইছড়ি সিজক নদীর সঙ্গে কাপ্তাই হ্রদের সঙ্গে যুক্ত হওয়ায় প্রায় পানি জমে থাকে। শীত মৌসুমে পানি কমে যায়। এই সময় উগলছড়ি বিলে এই অপরূপ সৌন্দর্য সৃষ্টি হয়। বিলের পাশে শিমুল ফুলের পাশে শামুক খোলে পাখি বসে আছে। এখানে বর্ষাকালে কাপ্তাই লেকের পানি খুব সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করে এবং যখন পানি শুকিয়ে যায় অনেক সুন্দর একটা জায়গায় পরিণত হয়। শামুকের খোঁজে পানিতে ভাসে চোখাচুখি পাখি, হটকি সহ ২০ প্রজাতির বেশি অতিথি পাখি বিচরণ করে উগলছড়ি বিলে।